রাখ, পরে কথা হবে। ঠিক আছে, বাই। আমার বন্ধু ফোন করেছিল কলকাতা থেকে, তা আমি এখন বসে আছি বাগদাতে। যেমন শুনলেন, বাগদা নয়, এটা আছে বাগদা বিচের পাশেই ধুবলাগাড়ি বলে একটা জায়গা, মানে একদম পাশাপাশি বিচ, এই প্রায় কাছাকাছি একই রকম ব্যাপার। তা সেখানে আছি। সেখানে আমি যেখানে রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প। এই অপূর্ব দুর্দান্ত এই গ্যালাক্সি নেচার ক্যাম্প। আর এনাদের আর একটা রয়েছে, সেটা আছে বাগদায়, সেটা হচ্ছে মাই ইকো ক্যাম্প। তা ওটাতেও যাব, ওটাও দেখব। আর এটা আমার তো দুর্দান্ত লাগছে, সবে এসে পৌঁছেছি, দারুণ লাগছে। আপনাদের সমস্ত কিছু দেখাবো, সমস্ত ডিটেল পাবেন, ভিডিও স্কিপ করবেন না। জানতে তো নিশ্চয়ই ইচ্ছা করছে যে কীভাবে আমি এলাম, তা সেটা জানতে গেলে ভিডিওটা পুরো দেখতে হবে। আর আমি দেখাচ্ছি আমি কিভাবে এলাম এখানেতে। তা দেখতে থাকুন ইভান্স ওয়ান্ডারলাস্ট, আপনার আমাদের সকলের ট্রাভেল রিলেটেড এন্টারটেনমেন্ট চ্যানেল। আশা করি ভালো লাগবে। এর পরে আমি যেমন যা দেখবো এখানে সব আপনাদের সামনে তুলে ধরবো। দিনের বেলাও দেখাবো, রাতের অন্ধকারে কেমন লাগছে সেটাও দেখাবো, সব জিনিস আপনাদের দেখাবো। এই দীঘা পুরীতে যে পরিমাণ ক্রাউড, সেই ক্রাউডের হাত থেকে যদি একটু অন্যরকম পরিবেশ আপনারা চান, একটু নিরিবিলিতে একটু নিজেরা এখানে এনজয় করবেন, তাহলে অতি অবশ্যই এই বাগদা আপনাদের পছন্দের জায়গা হতেই পারে। বাগদা বা এই জন্য দুবলাগড়ি একই ব্যাপার, আপনারা যেখানে থাকতে চান সেই জায়গাতেই এনাদের সাথে বুকিং করে নিতে পারেন। তা বুকিংয়ের যে ব্যাপারটা রয়েছে, আমি যে এই নিচে ফোন নাম্বারগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আসছে, এই নাম্বারে কল করে বুকিং করে নিতে হবে। বুকিংটা কিভাবে করতে হবে, ওনাদেরকে ডিটেল দিতে হবে এবং ওনাদের নাম্বারেতে জিপে করে হোক বা ফোনপে করে হোক, যেভাবে হোক, মোটমাট অ্যাকাউন্টে কিছু অ্যাডভান্স আপনাদের করতে হবে। কিছু অ্যাডভান্স করলে তাহলে আপনাদের বুকিংটা হবে। আর বুকিংটা হলে তারপর ওনারা আপনাদের কনফার্মেশন পাঠিয়ে দেবে, বাই মেসেজে কনফার্মেশন আপনাদের পাঠিয়ে দেবে, তাহলেই কিন্তু বুকিং হবে। শুধু মুখের কথা কিন্তু বুকিং হবে না। আর একটা যেটা ব্যাপার, এখানে কিন্তু কোনো রকম ক্রেডিট কার্ড সিস্টেম নেই। ক্রেডিট কার্ড কিন্তু এখানে আপনাদের চলবে না। এখানে আপনাদের ক্যাশে পেমেন্ট করতে হবে। যেটুকু ধরুন আপনারা অনলাইন পাঠালেন, সেই অনলাইনে তো টাকা পাঠিয়ে দিলেন ওনাদের অ্যাকাউন্টে, সেটা বুকিংয়ের অ্যাডভান্স হিসেবে যে টাকাটা পাঠালেন সেটা তো পাঠালেন। আর তারপরে বাদবাকি যে টাকাটা এসে এখানে পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু ক্যাশে বা ওই অনলাইনেই পেমেন্ট করতে হবে। এই হচ্ছে এখানকার বুকিং প্রসিডিওর। তাই এবার আপনাদের আমি দেখিয়ে দিই আমি কলকাতা থেকে কীভাবে এলাম, তারপরে আর যা যা দেখার আছে তারপরে আমরা দেখব। ঠিক আছে, বালি থেকে লোকাল ট্রেনে চড়ে আমি এসে পৌঁছলাম হাওড়া স্টেশনেতে। হাতে বেশ কিছুটা সময় আমার ছিল। বসে আছি হাওড়া স্টেশনে 21 নম্বর প্ল্যাটফর্মেতে, মানে সাউথ সেকশনে, যেটা নতুন সেকশন, ওখানে বসে আছি। চলে এসেছি বালি থেকে একটু তাড়াতাড়ি, যে কারণে হাতে সময় রয়েছে, দেখি কি করে নেওয়া যায়। যাই হোক, তা যেটা হচ্ছে আজকে আমি যাব বালাসোর আগে, এবারে সেখান থেকে যাব বাগদা। এই ফলকনামা এক্সপ্রেসে যাওয়ার কারণ হচ্ছে ধৌলিতেও যাওয়া যায়, দিনের বেলা ট্রেনগুলোতে যাওয়াই বেটার। কিন্তু ধৌলিতে যেটা হচ্ছে, ধৌলি শালিমার থেকে ছাড়ছে সকাল 9:15-তে, আর বালাসোর গিয়ে পৌঁছচ্ছে 12:48। এবারে লেট করলে তো কোনো কথা নেই, তার মানে প্রায় অনেকটা দিনই পুরো একেবারে চলে গেল। আবার এই ধৌলিতে এই হাওড়া থেকে বালাসোরের মাঝে 6খানা স্টপেজ। ফলকনামা থেকে হাওড়া থেকে বালাসোরের মাঝে একটাই স্টপেজ আছে, খড়গপুর। তা খড়গপুরেতে 5 মিনিট স্টপেজ আছে। ফলকনামা হাওড়া সাউথ সেকশন থেকে ছাড়ছে সকাল 8:35-এ, আর বালাসোর গিয়ে পৌঁছচ্ছে সকাল 11:38, মানে 3 ঘন্টা 3 মিনিট। সেটাতেও আমি কিছুটা টাইম পাবো। যদি আরও সকালের দিকে ট্রেন হতো তাহলে সেটা আমার পক্ষে বেশি ভালো হতো, কারণ অনেকটা টাইম আমি বাগদাতে পেতাম, কিন্তু উপায় নেই, এর আগে আর কোনো ট্রেন নেই সেইভাবে, যে কারণে এই ফলকনামাই ধরে নিয়েছি। হাতে বেশ কিছুটা সময় ছিল বলে ভাবলাম আপনাদেরকে হাওড়া স্টেশন নতুন কেমনভাবে সেজেছে একটু দেখিয়ে দিই। 16 নম্বর প্ল্যাটফর্মের কাছে হয়েছে অঞ্জলি জুয়েলার্সের একটা ছোট্ট আউটলেট। তার পাশে যে হুইলার্স রয়েছে, হুইলার্সের পাশেই হয়েছে 1 জুলাই 2022-তে এই এক্সিকিউটিভ লাউঞ্জের ইনগরেশন হয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই এক্সিকিউটিভ লাউঞ্জের ভিতরটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। আগে চলুন এর পাশেই যে ফুড প্লাজা আছে, ফুড প্লাজাটা দেখিনি। বাইরে রয়েছে রোল অ্যান্ড স্ন্যাক্স কাউন্টার, যেখানে রোল বা কোনো কিছু সেরকম দেখতে পেলাম না। এই ওপরে সিঁড়ি দিয়ে উঠে যে জায়গাটা, সেটা বন্ধ ছিল। এখানে রয়েছে চিপস, কোল্ড ড্রিঙ্কস, ক্যাডবেরি, রয়েছে স্যান্ডউইচ, রয়েছে বার্গার। এছাড়াও রয়েছে মিও আমরের এখানে একটা ছোট্ট আউটলেট, যেখান থেকে সব রকমের সুস্বাদু খাবার আপনারা পেয়ে যাবেন। রয়েছে মিষ্টির কাউন্টার, যেখানে বিভিন্ন রকমের মিষ্টিও আপনারা পেয়ে যাবেন। এছাড়া রয়েছে জুসের কাউন্টার, কুলফির কাউন্টার, সেখান থেকে আপনারা জুস বা কুলফি নিয়ে নিতে পারেন। খাবারের দামের একটু আধিক্য হলেও
খাবারের স্বাদ কিন্তু এখানে খুব ভালো। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান সব রকমেরই খাবার আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে ডান দিকে যে কাউন্টার আছে সেখান থেকে মেনু কার্ড দেখে আপনাদের আগে সেখানে টাকা জমা দিয়ে কুপন কেটে নিতে হবে। এইটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, এটা বন্ধ ছিল, এই হচ্ছে কাউন্টার, এখান থেকে আপনাদের কুপন করে নিতে হবে। এই হচ্ছে ফুড প্লাজার। এরপরে গেলাম আমরা এক্সিকিউটিভ লাউঞ্জ দেখতে। তো চলুন এবারে এক্সিকিউটিভ লাউঞ্জের ভেতরে যাওয়া যাক। এই এক্সিকিউটিভ লাউঞ্জ দিয়ে ঢুকে রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। আপনাদের কাছে ট্রেনের টিকিট থাকুক না থাকুক, আপনারা প্রতি ঘন্টায় 50 টাকার বিনিময়ে এখানে বসে রেস্ট করে নিতে পারেন। হাতে যদি অনেকটা সময় থাকে ট্রেন ধরার জন্য রেস্ট নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে কনফারেন্স হল, যেখানে লেখা ছিল 6 জনের জন্য পার আওয়ার 400 টাকা, কিন্তু সেটা বেড়ে হয়েছে পার আওয়ার 600 টাকা করে। ম্যাক্সিমাম 6 জন এখানে কনফারেন্স করে নিতে পারেন। এছাড়া এখানে আপনারা বিভিন্ন রকমের খাবারও পেয়ে যাবেন। আপনাদের দেখিয়ে দিলাম এই যে কনফারেন্স হলটা রয়েছে সেটাতে 6 জন একসাথে কনফারেন্স করতে পারে। সেক্ষেত্রে প্রত্যেক ঘন্টায় 600 টাকা করে চার্জ এরা করবে। এমনি বসার জন্য তো প্রত্যেক ঘন্টায় 50 টাকা করে। আপনার কাছে টিকিট থাকুক না থাকুক আপনি সেখানে রিল্যাক্স করে নিতে পারেন, যদি আপনার হাতে অনেকটা বেশি সময় পড়ে থাকে ট্রেন ধরার জন্য। আমি এক্সিকিউটিভ লাউঞ্জে ঢুকেছিলাম 16 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে স্টেশনের ভেতর দিয়ে। আবার বাইরের দিক দিয়েও কেউ যদি ঢুকতে চান ট্যাক্সি স্ট্যান্ডের পাশ দিয়ে এই এক্সিকিউটিভ লাউঞ্জে ঢোকার এন্ট্রান্স আছে, এখানে ঢুকে যেতে পারেন। এবার আসি সাউথ সেকশনে, যেখানে 17 নম্বর প্ল্যাটফর্ম শুরু হচ্ছে। ছিল কমিজম, সেই কমিজমটা চেঞ্জ হয়ে গেছে সেন্ধা ফুড ট্র্যাক। এর ভেতরে বসার ব্যবস্থা রয়েছে, বসে আপনারা টুকিটাকি খাবার খেয়ে নিতে পারেন। স্ন্যাক্সের বিভিন্ন রকমের আইটেম রয়েছে, এছাড়া রয়েছে মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক, চিপস রয়েছে, ইডলি, ধোসা, সাম্বার, বড়া, এই সব কিছুই রয়েছে। আপনারা চাইলে এখান থেকে খেয়ে নিতে পারেন, কিন্তু এটা সম্পূর্ণ ভেজ। এইসব দেখতে দেখতে অনেকটা সময় আমার কেটে গেল। সেকেন্দ্রাবাদ ফলকনামা এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। হাওড়া থেকে বালাসোর হয়ে যদি আপনারা দুবলাগুড়ি বা বাগদা যান, সেক্ষেত্রে কিন্তু প্রচুর ট্রেন থাকলেও বেস্ট অপশান আছে সকাল 8:35 ফলকনামা এক্সপ্রেস, আর তারপরে সকাল 9:15 ধৌলি এক্সপ্রেস। যথাসময়তেই ট্রেন ছেড়ে দিল। অনেক সকালেই বাড়ি থেকে বেরিয়েছিলাম বলে একটু ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, কিন্তু যেমন হয় খিদে পাচ্ছিল বলে আমি একটা চিপস নিয়ে নিলাম। আর তাছাড়া এই প্যান্ট্রি কার্ট থেকে যে সিঙ্গারা আর আলুর বড়া বিক্রি করতে আসছিলো, সেখান থেকে ওই আলুর চপ কিনে নিলাম। রেলগাড়ির জানলা দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ফলকনামা এক্সপ্রেসের প্রথম স্টপেজ খড়গপুর জংশনেতে নির্দিষ্ট সময় থেকে 17 মিনিট দেরিতে। এখন বাজে 10:32, পৌঁছে গেলাম খড়গপুরেতে। খড়গপুরেতে টাইম ছিল 10:15, প্রায় 17 মিনিট লেটে চলছে। 115 কিলোমিটারের মতো রাস্তা অতিক্রম করলো ওই ফলকনামা। এখান থেকে এখনও 116 কিলোমিটার রাস্তা যেতে হবে বালাসোর। তারপরে বালাসোর থেকে আবার ওইখান থেকে গাড়ি নিতে হবে। এখানে 5 মিনিট স্টপেজ রয়েছে, এরপরে কিন্তু আর কোনো স্টপেজ নেই। যেমন বলেছি আমি, হাওড়া স্টেশন থেকে আর বালাসোর পর্যন্ত ফলকনামার এই একটাই স্টপেজ, সেটা হচ্ছে খড়গপুর। খড়গপুর স্টেশনেতে 5 মিনিট স্টপেজ হলেও প্রায় 15 মিনিটের মতো সেখানে দাঁড়ালো, এবং তারপরে খড়গপুর জংশন ছেড়ে খড়গপুর জংশন থেকে 116 কিলোমিটার দূরে বালাসোরে আমরা গিয়ে পৌঁছলাম নির্দিষ্ট সময় থেকে প্রায় আধ ঘন্টা দেরিতে। ফাইনালি হাওড়া জংশন থেকে 231 কিলোমিটার দূরে বালাসোর এসে পৌঁছলাম, সে আবার আধ ঘন্টা লেটে। একে হাতে সময় কম, টাইম ছিল এখানে 11:40, এসে পৌঁছলাম 12:10। তাই এবারে বাইরে বেরোবো, বাইরে থেকে অটো নিয়ে নেবো। আমি একা আছি, সে কারণে অটোটাই আমার পক্ষে ঠিক হবে, যদিও শেয়ারিংয়ে পাবো বলে মনে হয় না। না পেলে কোনো উপায় নেই, অবস্থা আমাকে পুরো একটা অটোই নিতে হবে, গাড়ি তো নেবো না, অটোই আমার জন্য ঠিক আছে। তা চলুন বাইরে যাই, তারপর দেখা হচ্ছে বাইরে গিয়ে। আপের সব ট্রেনই মোটামুটি বালাসোরের 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ায়। এবারে
ওভারব্রিজ দিয়ে উঠে বাঁ দিকে যেতে হবে, গিয়ে এই বাইরের দিকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন ট্যাক্সি বা অটো স্ট্যান্ড। এই হচ্ছে বালাসা স্টেশনের এন্ট্রান্স। বাইরে তো বেরিয়ে গেছি স্টেশন থেকে, এবারে বাইরে গিয়ে দেখি অটো কে কীরকম রেট বলছে। যতদূর আমি শুনেছি যে গ্যালাক্সি নেচার ক্যাম্পে থাকবো, ওরা বলেছে 700 টাকার মতো নেয়। দেখি যদি কিছু কমসম করা যায়, আর যদি শেয়ারিংয়ে পেয়ে যাই তাহলে তো কোনো কথাই নেই। বলছি আপনাদেরকে এমন কি পেলাম না পেলাম। এই হয়েছে এখানে অটো স্ট্যান্ড, তার পাশে গাড়িও রয়েছে। তো আমি এখন এই বালাসোর স্টেশন থেকে উঠে পড়েছি অটোতে। এই অটোটার ব্যাপারে আমি একটু বলি। আমি যে গ্যালাক্সি নেচার ক্যাম্পে থাকবো, ওরাই এই সজলদার নাম্বারটা আমার পাঠিয়েছে। সেই নাম্বারটা আমি আবার আপনাদেরকে দিয়ে দেবো, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখন আবার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এই সজলদার সাথে চলে যাচ্ছি এখন আমি দুবলাগুড়ি। বালাসোর থেকে দুবলাগুড়ি পর্যন্ত প্রায় এই 37 কিলোমিটার রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য যে কী অবর্ণনীয় তা নিজ চোখে না দেখলে আপনারা উপলব্ধি করতে পারবেন না। আমি এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপলব্ধি করতে করতে একেবারে প্রকৃতির কোলেই হারিয়ে গেছিলাম। দুধারের প্রাকৃতিক সৌন্দর্যকে দু চোখ ভরে দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম দুবলাগুড়ি নিজেই বুঝতে পারলাম না। যদিও এবারে আমার গন্তব্য ছিল বাগদা, কিন্তু আমি বেছে নিলাম বাগদা থেকে 2.5 কিলোমিটার দূরে দুবলাগুড়িকে আমার এবারের রাত্রিবাসের ঠিকানা হিসাবে। ফাইনালি এসে পৌঁছে গেছি বাগদাতে। না, ঠিক বাগদা বললে ভুল বলা হবে, এটা হচ্ছে দুবলাগাড়ি বিচ এই সামনে আছে। আর বাগদা বিচটা এখান থেকে 3 কিলোমিটার দূরে, মোটামুটি ওই 2.5 থেকে 3 কিলোমিটার দূরে। তা এই ক্যাম্পটা, এইটা হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প, এটা একদম নতুন চালু হয়েছে। তা সেই কারণে এখানে এলাম। এদেরই আবার বাগদাতে আছে মা ইকো ক্যাম্প, ওটাও আমি দেখাবো, এটাও দেখাবো। এখানকার পরিবেশ দেখালাম, দুর্দান্ত পরিবেশ ঢোকার সময়। এই হচ্ছে রাস্তা। এই রাস্তাটা এসে এখান থেকে এই লাল মাটির রাস্তা ঢুকে গেছে। দু সাইডে পুকুর, শালুক ফুল হয়ে রয়েছে। এইটা হচ্ছে এই গ্যালাক্সি নেচার ক্যাম্পের এন্ট্রান্স। এখান দিয়ে ঢুকে প্রথমেই 4খানা কটেজ চোখে পড়বে, তারপরে রয়েছে এদের ডাইনিং, তাছাড়া রয়েছে বিভিন্ন রকমের টেন্ট। আমি যে এই কটেজটা নিয়েছিলাম, এই হচ্ছে কটেজের ভেতরে এই ট্রিপল বেড, সুন্দর করে সাজানো গোছানো। এটা পার হেড পার ডে 1800 টাকা, ইনক্লুডিং ফুডের মধ্যে যা পাবেন ওয়েলকাম ড্রিঙ্ক, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার আর নেক্সট ডেতে ব্রেকফাস্ট। এই হচ্ছে রুমের কন্ডিশন। রয়েছে এখানে প্লাস্টিকের হ্যাঙ্গার, তাছাড়া রয়েছে এই মশার জন্য এই লিকুইড চার্জিং পয়েন্ট রয়েছে, একটা সিলিং ফ্যান রয়েছে, একটা স্ট্যান্ড ফ্যান। এছাড়া রয়েছে এখানে একটা ড্রেসিং টেবিল, রয়েছে নাইট ল্যাম্প, আর এই হচ্ছে ওয়াশরুম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যখন এই সেপ্টেম্বর মাসে গেছিলাম 2022 সেপ্টেম্বরেতে, তখন এনাদের সবে 1.5 মাস হয়েছে ওপেন করেছেন। অফুরন্ত জল, কোনো রকম অসুবিধা নেই। এইবারে হচ্ছে এখানে বিভিন্ন রকমের টেন্ট রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এইখানে 3টে ওয়াশরুম রেডি হচ্ছে এই টেন্টগুলোর কমন বাথরুম হিসাবে, আর এখানে রেডি আছে 4টে কমন ওয়াশরুম। তার একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম কমোড রয়েছে, কল, অফুরন্ত জল, শাওয়ার, একদম সব কিছু ঠিকঠাকই, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তার পাশে রয়েছে ওয়াশ বেসিন, 3খানা ওয়াশ বেসিন রয়েছে। ডাইনিং থেকে আপনারা বেরিয়েই এখানে এই ওয়াশ বেসিন দেখতে পাবেন। এইটা হচ্ছে একদম সুন্দরভাবে সুসজ্জিত ডাইনিং, যেখানে সুন্দরভাবে বাঁশকে কেটে টেবিল চেয়ার বানানো হয়েছে। দাদারা কোথা থেকে এসছেন? ওই মুর্শিদাবাদ থেকে। খাবারের কোয়ালিটি কেমন? ভালো। আচ্ছা, লঞ্চ তো এসে গেছে। ভাত দিয়েছে, ডাল, এখানে আলু ভাজা, চাটনি, এদিকে আলু পটলের তরকারি, আর এখানে এরকম সাইজের এই চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে স্যালাড। এখানে খাবারের টেস্ট কেমন সেটা খেয়ে তারপরেই তো বলতে পারবো। তা খাবারটা খেয়ে নিয়ে আগে। রান্না একদম A+, মানে দুর্দান্ত। আলু পটলের তরকারিটা কথা বলি, এমনি আলু ভাজা নিয়ে কিছু সেরকমভাবে বলা নেই। আলু পটলের তরকারিটা এমন করেছে মনে হচ্ছে পুরো কাজের বাড়িতে আমরা এমন খাই না, একেবারে একটু রিচ, দারুণ খেতে, দারুণ। মানে আমার মুখে লেগে রয়েছে, আমি আবার চেয়ে নিলাম, সেরকম সুন্দর হয়েছে। চিংড়ি মাছের মালাইকারিটাও
দারুণ গ্রেভিটা হয়েছে। আর চিংড়ি মাছে তো যেমন দেখালাম এইরকম পিস ঠিকঠাক 4 পিস দিয়েছে। চলো, খাওয়া দাওয়া খুব ভালো। ডালটা একদম ঘন ডাল, খুব ভালো টেস্ট। আর চাটনিটাও বেশ ভালো খেতে হচ্ছে। চালতার চাটনি দিয়েছে, কিন্তু একদম দেখতে একদম আনারসের চাটনির মতো লাগছে। চালতার চাটনি খাই না, কিন্তু এখানে খেলাম, এত ভালো টেস্ট করেছে। ভাত যা খাই তার ডাবল ভাত খেয়ে নিলাম এই রান্নার টেস্টের জন্য। এখানে কেমন কি টেন্টগুলো রয়েছে আগে দেখিয়ে দিই। প্রথমে দেখাবো ওই দুজনের থাকার মতো টেন্ট, সেই টেন্টগুলো আগে দেখাচ্ছি। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে চন্দন। খুবই ভালো ছেলে। পুরো দিনটাতে আমাকে ও অনেক রকম সাহায্য করেছে। ও আমায় দেখিয়ে দিল প্রথমেই যেই টেন্টটা, এটা দুজনে থাকার উপযোগী একটা টেন্ট রয়েছে। এখানে গদি, চাদর পাতা রয়েছে, পিলো রয়েছে, আর রয়েছে ছোট ছোট টেবিল ফ্যান। এই যে দুজন থাকার মতো টেন্ট আপনারা দেখছেন, এরকম প্রায় 10টা টেন্ট এই গ্যালাক্সি নেচার ক্যাম্পেতে রয়েছে। এছাড়া 3 জন করে থাকার টেন্ট এবং 4 জন করে থাকার টেন্টও রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এরপর চন্দন আমাকে দেখিয়ে দিল 4 জন করে থাকার মতো টেন্ট। এরকম 5খানা টেন্ট এই গ্যালাক্সি নেচার ক্যাম্পে রয়েছে। এই রয়েছে বেড, তাছাড়া রয়েছে পিলো, আর দুদিকে 2খানা এইরকম টেবিল ফ্যান দেওয়া আছে। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই টেন্টগুলো কিন্তু সম্পূর্ণ সিনথেটিক বলে শীতকাল ছাড়া গরমকালে এর ভেতরে কিন্তু থাকা খুবই কষ্টদায়ক, কেননা হাওয়া ঢোকার মতো সেরকম ব্যবস্থা নেই। আর এই টেন্টগুলোর জন্য রয়েছে ওখানে ওই ওয়াশরুম 3টে রেডি হচ্ছে, তাছাড়াও 4টে একদম রেডি ওয়াশরুম রয়েছে, এই যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর একটাই টেন্ট আর ওয়াশরুমের ঠিক মাঝখানেই রয়েছে বাঁদিকে এখানে ডাইনিং। এই ডাইনিংকে কেন্দ্র করেই চারিদিকে টেন্টগুলো রয়েছে। অত্যন্ত সুন্দর এখানে থাকার ব্যবস্থা। এই যেমন দেখতে পাচ্ছেন, টেন্টের পাশেই রয়েছে এই ডাইনিং। এবারে আমরা দেখে নেব ডাইনিংয়ের পাশে যে 3 জন করে একটা টেন্টে থাকার মতো যে টেন্টগুলো রয়েছে, সেই টেন্টগুলোকে। তো চন্দন সেই টেন্টগুলো এবার আমাকে দেখিয়ে দিল। এরকম প্রায় 6টা টেন্ট রয়েছে 3 জন থাকার জন্য। এই 3টে পিলো রয়েছে, গদি, আর এইদিকে রয়েছে টেবিল ফ্যান। তো এইগুলো হলো এই 3 জন করে থাকার টেন্ট। এছাড়াও সব টেন্টের বাইরে কিন্তু চেয়ার রয়েছে, এই চেয়ারেও আপনারা বসে নিতে পারেন। তাহলে মোটামুটি আপনাদের দেখালাম যে এখানে 2 জন থাকারও টেন্ট আছে, 3 জন থাকারও টেন্ট আছে, আবার 4 জন থাকারও টেন্ট আছে। এছাড়া তো যে কটেজগুলো আছে সব কটাতেই ওখানে ওই ওয়াশরুম রয়েছে আর কি, সেই নিয়ে কোনো রকম অসুবিধা নেই। আর এখানে যথেষ্ট, এখানে 4টে রানিং আছে ওয়াশরুম, ওখানে আরও 3টে তৈরি হচ্ছে। আর খাবার তো বললাম দুর্দান্ত। তাই এরপরে যাবো একটু বিচের ধারেতে, ওইখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে টেন্টগুলো দেখালাম, টেন্টের পাশ দিয়ে গ্যালাক্সি নেচার ক্যাম্প থেকে সমুদ্রের দিকে যাওয়ার রাস্তা রয়েছে, যেটা মোটামুটি 200 থেকে 300 মিটারের মতো। কিন্তু একটা ভিডিওতে যদি সব দেখাতে যাই তাহলে ডিটেল দিতে পারবো না, আর ডিটেল দিতে গেলে একটা ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে বলে এই দুবলাগুড়ির এই ভিডিওটাকে আমি 2টো পর্বে ভাগ করে দিয়েছি। পরের পর্বে আপনারা দেখতে পাবেন এই রাতের এই গ্যালাক্সি ক্যাম্পের অপরূপ সৌন্দর্য, মন মোহিত করা সেই দুবলাগুড়ি সমুদ্র তট, যাকে লাল কাঁকড়ার আপন বাড়ি বললেও কিছু ভুল বলা হবে না। আর তাছাড়া দেখতে পাবেন বাগদাতে মাই ইকো ক্যাম্পের সম্পূর্ণ তথ্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, শুভরাত্রি।